আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে খেজুরের গুণাগুণ ও উপকারিতা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে 7টি আজওয়া খেজুর খাবে, সেদিন কোনো বিষ ও জাদু তার ক্ষতি করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারিতে সর্বপ্রথম খেজুর দিয়েই রোজা ভাঙতেন। প্রিয় দর্শক, রমজানে ইফতার করা প্রত্যেক মুসলমানদের জন্যই আল্লাহর বিশেষ নিয়ামত ও সওয়াবের কাজ। সারাদিন রোজা রাখার পর বেশিরভাগ মানুষ খেজুর দিয়ে ইফতার করে। খেজুর দিয়ে ইফতার করা সুন্নাহ। খেজুর অতি পরিচিত একটি ফল। এর স্বাদ ও মিষ্টিতে এই ফলের অনেক গুণ, কারণ সারাদিনের ক্লান্তি দূর করতে খেজুরই যথেষ্ট। প্রিয় দর্শক, আপনারা অনেকেই হয়তো খেজুরের গুণাগুণ ও পুষ্টি সম্পর্কে জানেন না, তাই অনুরোধ জানাবো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। খেজুরে রয়েছে ভিটামিন, আঁশ, ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও জিঙ্ক। রোজার দীর্ঘ সময় খালি পেট থাকার কারণে দেহে প্রচুর গ্লুকোজের ঘাটতি ঘটে। খেজুর শরীরের এই প্রয়োজনীয় গ্লুকোজের ঘাটতি পূরণে সাহায্য করে, তাই প্রতিদিন ইফতারে আমাদের খেজুর খাওয়া উচিত। খেজুরে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন, যা শরীরের জন্য অত্যাবশ্যক। প্রোটিন। খেজুরে রয়েছে প্রোটিন, যা শরীরের জন্য প্রয়োজনীয় অত্যাবশ্যকীয় একটি উপাদান, ফলে পেশি গঠন করতে সহায়তা করে এবং শরীরের প্রোটিন সরবরাহ করে। ক্যালসিয়াম। খেজুরে ক্যালসিয়াম রয়েছে। ক্যালসিয়াম দেহের হাড় গঠনে সহায়ক। খেজুরে প্রচুর ক্যালসিয়াম দেহের হাড়কে মজবুত করে এবং শিশুদের মাড়ি শক্ত করতে সাহায্য করে। আয়রন। খেজুরে আয়রন রয়েছে, যা আয়রন মানবদেহের জন্য গুরুত্বপূর্ণ একটি উপাদান। খেজুরে প্রচুর আয়রন রয়েছে। এছাড়াও খেজুর খাদ্য পরিপাকে সাহায্য করে, এতে কোষ্ঠকাঠিন্যও দূর করে। রক্তশূন্যতায় ভোগেন যারা, তারা প্রতিদিন খেজুর খেতে পারেন। খেজুরে প্রচুর মিনারেল ও আয়রন থাকার কারণে খেজুর রক্তশূন্যতা রোধ করে। খেজুর হৃদরোগ প্রতিরোধ করে। খেজুরে রয়েছে পটাশিয়াম, যা বিভিন্ন ধরনের হৃদরোগ প্রতিরোধ করে এবং স্ট্রোকের ঝুঁকিও কমায়। রোজার দীর্ঘ সময় খালি পেটে থাকার কারণে দেহের যে গ্লুকোজের ঘাটতি দেখা দেয়, সেই ঘাটতি পূরণে খেজুর সাহায্য করে। তাই প্রতিদিন ইফতারে আমাদের খেজুর খাওয়া উচিত এবং সম্ভব হলে আমাদের সারা বছরই খেজুর খাওয়া উচিত।